মাথার উপর চা তুলেছে ওই মাগু আমার ষোলো কোলা কাজলা দিদি কই পুকুর ধারে নিপুর তোলে ঠোকায় ঠোকায় জনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা যে কে রই মাগু আমার কোলে কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেউ নেবা না দেখো দিদির কথায় আচল দিয়ে মুক্তি কেন থাকো খাবার খেতে আমি যখন দিদি বলে থাকি তখনও ঘর থেকে মা আর দিদি আসে না কো আমি আসসালামু আলাইকুম আমার নাম মোসাম্মদ তাসনি আলম জান্নাত আমি একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি কবিতার নাম ছায়াবাজি লিখেছেন সুকুমার রায় আজ গবিনয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে কন্ত্রে হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকাল বেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে বাগের ছায়া দেখছি কত ঘেটে হালকা মেঘের পার্শ্বে ছায়া তাও দেখছি যেটে কেউ জানে না এইসব কথা কেউ বুঝে না কিছু কেউ ঘুরে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবে গাছের ছায়া অমনি লুটে ভুয়ে অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মদন শুয়ে আসল ব্যাপার জানবে যদি আমার কথা শুনো বলছি যা তা সত্যি কথা সন্দেহ নাই কোনো কেউ যাবে তার রয়না কাছে দেখতে নাহি পাই গাছের ছায়া ছট ফটিয়ে এদিক ওদিক যাই সেই সময় গুড়গুড়িয়ে পিছন হতে এসে থামায় চেপে থপাস করে দরবে তারে ঠেসে পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো আছের চেয়ে গাছের ছায়া সব রকমই ভালো গাছ গাছালি সে করো বাকো শুদ্ধ সবাই গেলে বাপরে বলে পালায় ভেমো ছায়া আর ওষুধ খেলে নিমের ছায়া চিঙের ছায়া তিক্ত ছায়া পাক যেই খাবে পাই ও ঘুমে ডাকবে তাহার নাম চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খাই ল্যাংড়া লোকে ঠেঙ্গ যাবে সন্দেহ নাই তাই আষার মাসে বাদলা দিনে বাঁচতে যদি চাও তেঁতুল তলার তপ্ত ছায়া হপ্তা তিনেক খাও মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে চুষে ভুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে দিশি দাম করেছি সস্তা বড় 1480 শিশি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমার নাম জান্নাতুল ফেরদাউস সিনহা আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম মাঝি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমার যেতে ইচ্ছে করে নদীটির ওপারে যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকা বাধা সারে সারে কিষানেরা পার হয়ে যায় লাউন কাঁধে ফেলে জাল টেনে নেয় জেলে গরু মহিষ
সাত্র নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধ্যা হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। এর শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চোখাচোখি যত। তারি ধারে গড় হয়ে জন্মেছে সব স্বর, মারির জোরের ঘর, কাদা চোখা পায়ের চিহ্ন আকে পায়ের পর। সন্ধে হলে কতদিন না দাঁড়িয়ে ছাদের পরে, দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। এপার ওপার দুই পারেতেই যাব নৌকা বেয়ে, যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবি চেয়ে চেয়ে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসব তখন চলে, বড় খিদে পেয়েছ গো খেতে দাও মা বলে। আবার আমি আসব ফিরে তোমার ঘরের মাঝে, বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজ। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝে। আসসালামু আলাইকুম।